বর্ষা এসে গেছে ঝমঝম করে বৃষ্টি এই রামে আমেজে ভাবলাম একটা বৃষ্টির কবিতা একটু অন্য আঙ্গে সাজাই তাই এপার বাংলার কবিতা কবি অমল চক্রবর্তীর লেখা আয় বৃষ্টি আর ওপার বাংলার মামুন করিমের একটি লেখা বৃষ্টি মানে এই দুটি কবিতাকে এক জায়গায় নিয়ে এসে একটা প্রতিবেদনের ছোট্ট প্রয়াস বৃষ্টি এলো আকাশ ভরা ভালোবাসায় দুঠোট চুবিয়ে নিবিড় চুমু পথ ডুবিয়ে মাঠ ভরিয়ে নদীর জলে মাতলা ঢেউয়ে নুপুর পরামের মতো চৈত্র দাহন জুড়িয়ে দিয়ে স্কুল পালানো ছেলের মতো নকশি কাঁথার গল্প হয়ে মাঝে মাঝেই স্বপ্ন দেখি বৃষ্টি এলো বৃষ্টি এলো বৃষ্টি নেই আমার দু চোখ চৈত্র মাস আমার বুকে মরুর পাখি আমার পায়ে ভীষণ বেরি আমার গলায় ফাঁসির ফাঁদ আমার ভাই গরাদ খানায় আমার মায়ের দু চোখ ধুধু বস্ত্রহীনা আকাল দেশ শিশুর শবে শিশুর দিন শঙ্খ ছিলের পাখনা ছেড়া বৃষ্টি নেই বৃষ্টি নেই আমার বুকে বৃষ্টি নেই আয় বৃষ্টি আয় আয় বৃষ্টি আয় আয় বৃষ্টি আয় এদেশ জুড়ে ঘন ঘটায় আয় বৃষ্টি আয় ছোটবেলার মায়ের বলা গল্প হয়ে বৃষ্টি আয় ছিদাম মাঝির নৌকো বাবা গানের মতো বৃষ্টি আয় ফুল পরিদের ফুল ফোটানোর ফুল্ল প্রেমে বৃষ্টি আয় পাখির শিষে পুচ্ছ নাচা সকাল হয়ে বৃষ্টি আয় কয়লা খনির খাদের কালো জমাট রসে বৃষ্টি আয় হাতের পেশির কাপুন ভরা শক্ত হয়ে বৃষ্টি আয় রক্ত লাল মেঘের জটায় নিশান তুলে বৃষ্টি আয় বন বাদারে মাঠ পাথারে জোয়ারে ভরা বৃষ্টি আয় পিকাসোর সেই পাখির মতো ভর সাগরে বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি আয় বৃষ্টি মানে বৃষ্টি মানেই অঝোর শ্রাবণ ঝুম বেদনার রাত নিশীথে কষ্ট পাখির ধূসর শয়ন বৃষ্টি মানে জলের অনন পোরা পাঁজর আর ভাঙা মনের নিয়ত দহন বৃষ্টি মানেই ছড়ানো মলাট আকুল হয়ে খন্ডিত সব স্মৃতিগুলোর ধুলয়ে পতন বৃষ্টি মানে চোর কুঠুরের ভাঙা চৌকাঠ রং প্রহরের হরণ আর বৃষ্টি বৃষ্টিতে তুই আসবি কবে বৃষ্টি রে তুই আসবি কবে বুকে বুকে জমাট মেঘে ঝড় তুলে তুই আসবি কবে বৃষ্টি তুই আসবি কবে বৃষ্টি তুই আসবি কবে নমস্কার